পঞ্চপ্রেতোপাখ্যান। ভীষ্ম বলিলেন, শুনো ধর্মের নন্দন, গয়া ক্ষেত্র ভ্রমিল কৌন্ডিন্য তপোধন। আর যত ক্ষেত্র তীর্থ পৃথিবীতে ছিল, একে একে তাহা মুনি সকলে ভ্রমিল। কুরুক্ষেত্র উত্তরে আইল তপোধন, লক্ষ লক্ষ সব তথা হতেছে দাহন। শ্মশানের নিকটে আইল তপোধন, দেখিলা বসিয়া আছে প্রেত পঞ্চজন। বিকৃতি আকার সব বিকৃত বদন, লম্ব ওষ্ঠ লম্ব কেশ লম্বিত দশন। স্থূল নাসা কূপবর সদৃশ নয়ন, বিষ্ঠামূত্র আদি যত অঙ্গেতে ভূষণ। দেখিয়া বিস্ময় চিত্ত হইল তপোধন, জিজ্ঞাসিল, কে তোমরা হও পঞ্চজন? এতে শুনিয়া তবে মুনির বচন, কহিতে লাগিল তারা হয়ে হৃষ্ট মন। প্রেত কুলে জন্ম মোর অদৃষ্ট কারণ, তার কথা কহি মুনি শুনো দিয়া মন। নিজ কর্ম দোষে মোরা হইল এরূপ, তুমি কেবা মহাশয় কহিবে স্বরূপ। রবিচন্দ্র যিনি কান্তি দেহের বরণ, শিরেতে পিঙ্গল জটা মহাসুলক্ষণ। মোহন মূরতি তনু যিনি নবঘন, মুখরুচি পূর্ণ শশী যিনিয়া শোভন। করিকর ভুজবর পঙ্কজ নয়ন, মধ্যদেশ মৃগ যিনি অতি সুগঠন। কণ্ঠকম্বু যিনি শম্ভু রক্ত পঞ্চস্থল, রক্ত কোকনদ পদ অতি সুশীতল। দ্বিজ বলে, হই আমি ব্রাহ্মণ নন্দন, কৌডিন্য আমার নাম বিখ্যাত ভুবন। তীর্থযাত্রা করি আমি ভ্রমিয়ে সংসার, গয়া গঙ্গা আদি তীর্থ ভ্রমণু অপার। জগতের হিত চিন্তি জগৎ নিস্তার, কহ সত্য পঞ্চজন কাহার কুমার। কোথায় নিবাস কিবা নাম সবাকার, কি হেতু দেখি যে মূর্তি বিকৃতি আকার। এত শুনি পঞ্চপ্রেত বলয়ে বচন, অরণ্যে নিবাস করি শুনো তপোধন। সূচি মুখ নাম মোর কর অবগতি, শীঘ্রক ইহার নাম শুনো মহামতি। পর্যুষিত খ্যাত নাম ধরে এই জন, লেখক পাঠক নাম ধরে দুইজন। এই পঞ্চজন মোরা অরণ্যেতে বসি, এত শুনি পুনরূপে জিজ্ঞাসিল ঋষি। এমত কুৎসিত নাম হইল কি কারণ, কোথায় আছিলা কিবা করহ ভক্ষণ। সত্য করি কহ ভাষা না ভান্ডিহ মোরে, এত শুনি একে একে কহিল তাহারে। সূচিমুখ বলে, মুনি কর অবধান, আমার পাপের কথা না হয় বাখান। পূর্বেতে ছিলাম আমি বৈশ্যের নন্দন, মহাধনবান চিনু শাস্ত্রে বিচক্ষণ। একদিন অতিথি আইল মম ঘরে, সন্তোষ তাহারে না করিনু অহংকারে। দিব্য অন্ন উপহারে ভার্যা পুত্র লইয়া, করিলাম ভক্ষণ অতিথিরে না দিয়া। ক্ষুধায় তৃষ্ণায় সেই আকুল হইল, মম অদৃষ্টের বশে উঠিয়াসে গেল। এই হেতু সূচিমুখ নাম যে আমার, প্রেতজনী হইলাম বিখ্যাত সংসার। তদন্তরে শীঘ্রক করিল নিবেদন, আমার পাপের কথা শুনো তপোধন। পূর্ব জন্মে বেদ কুলে উৎপত্তি আমার, হীন শূদ্র জাতি ছিনু বড় দুরাচার। পরদ্রব্য পরধন করি অপহার, চুরি হিংসা করিয়া পুষিনু সুতোদার। এই রূপে কতদিন কইনু নির্বাহন, অতিথি আইল দৈবে আমার সদন। ক্ষুধাতুর হয়ে অন্ন মাগিল আমারে, ক্রোধে বহু তিরস্কার করিলাম তারে। পাপিষ্ঠ অধম তুই বড় দুরাচার, ভিক্ষা মাগি খাও তুমি এ কোন আচার। নিজ পরাক্রমে ধন করিয়া অর্জন, উদর পুরিতে নারো জিও অকারণ। এত বলি জ্যেষ্ঠ পুত্রে কহিনু ক্রোধেতে, ধাক্কা মারি দেহ দুষ্টে মোর বাড়ি হতে। এত শুনি অতিথি হইল ক্রুদ্ধ মন, নাহি দিয়া দুষ্ট মোরে করহ তারণ। মোরে অপমান যেন কইলি দুরাচার, প্রেত জনি জন্ম দুষ্ট হইবে তোমার। ক্ষুধার্ত অতিথি জনে করিলি বঞ্চন, বিষ্ঠামূত্রে হইবে তোমার মরণ। এত বলি দুঃখ চিত্তে করিল গমন,
শীঘ্র আমার নাম হইল সে কারণ। তদন্তরে আর প্রেত কহিল বচন, পূর্ব জন্মে ছিনু আমি দ্বিজের নন্দন। অযাজ্য যাজক ছিনু লুব্ধ অতিশয়, ধর্ম করিয়া অর্জিনু ধনুচয়। সুত দ্বারা পরিবার করিয়া পোষণ, ক্রূরমতি ছিনু অতি আশয় কৃপণ। একদিন বসি শাস্ত্র করিতে লিখন, হেনকালে আসে এক অতিথি ব্রাহ্মণ। ক্ষুধাতুর আসি অন্ন মাগিল আমারে, ক্রোধে বহু তিরস্কার করিনু তাহারে। সেই পাপে লেখক হইল মম নাম, শয়ন আসন মম অমঙ্গল ধাম। তদন্তরে অন্য প্রেত বলয়ে বচন, কহিব আমার কথা শুনো তপোধন। পূর্ব জন্মে ছিনু আমি বৈশ্যের নন্দন, মম ঘরে অতিথি আইল একজন। ক্ষুধার্ত হইয়া অন্ন মাগিলা আমারে, কপট করিয়া আমি পুছিনু তাহারে। তিরস্কার করি অন্ন করি পর্যুষিত, অল্প অন্ন দিনু নহে উদর পূরিত। সেই পাপে পর্যুষিত নাম যে থুইল, অদৃষ্টের ফলে মম প্রেতত্ব হইল। অন্য প্রেত বলে, দ্বিজ শুনহ বচন, অল্প দোষে হইল মম দুর্গতি লক্ষণ। সঙ্গ দোষে অল্প পাপে পাপ বাড়ে নাতি, সবার বিবরণ শুনো মহামতি। বিষ্ঠা মূত্র ম্লেচ্ছ দক করি যে ভক্ষণ, শ্মশানে মশানে নিত্য করি যে শয়ন। বিশেষে নিবাস মম শুনো তপোধন, সন্ধ্যা বীজ মন্ত্রহীন যেই তো ব্রাহ্মণ। তাহার শরীরে করি নিয়ত বিহার, আর যাহা করি তাহা শুনো সারোদ্ধার। সন্ধ্যাহীন যেই গৃহে তৈলের বিহনে, বিহীন যাহার বাড়ি তুলসী কাননে। যে যুবতী নিজ পতি করি পরিহার, অন্য পুরুষের সঙ্গে করে অনাচার। বাসি বস্ত্র প্রক্ষালন আলস্যে না করে, বাসি ঘরে শোয় আর থাকে অনাচারে। তাহার শরীরে মোরা থাকি অনুক্ষণ, পূর্বজন্ম কথা কহি শুনো দিয়া মন। সূত্রের কুলেতে জন্ম আছিল আমার, একদিন কর্ম আমি কইনু দুরাচার। আলস্য করিয়া গৃহে করিনু শয়ন, হেনকালে অতিথি আইল একজন। ক্ষুধায় আকুল হইয়া ডাকিল আমারে, জাগিয়া উত্তর আমি না দিনু তাহারে। উত্তর না পেয়ে সাপ দিল অতিশয়, জন্মান্তরে প্রেত দেহ হইবি নিশ্চয়। এত বলি অন্য স্থানে করিল গমন, পাঠক আমার নাম হইল সে কারণ। এত শুনি হইল মুনি সবিস্ময় মন, পুনরপি জিজ্ঞাসিল কহ প্রেতগণ, কোন কর্মে খণ্ডে হেন দুর্গতি লক্ষণ। প্রেতগণ বলে শুনো কহি তপোধন, নরজনী পৃথিবীতে জন্মিয়া যে জন, জাতি মত কর্ম যে করয়ে আচরণ। জাতি জ্ঞাতি বন্ধুগণে করি আবাহন, মিষ্ট অন্ন পান দিয়া করায় ভোজন। দরিদ্রে ভিক্ষুকে যেই করে অন্নদান, তাহার পুণ্যের কথা না হয় বাখান। ব্রত উপবাস করে গোবিন্দ উদ্দেশে, অনন্ত গোবিন্দ ব্রত আচরে বিশেষে। আলস্য শয়ন নিদ্রা করিয়া বর্জন, সহস্তে করয়ে হরি মন্দির মার্জন। গোবিন্দের উদ্দেশ্যে করয়ে পুষ্পদান, গোবিন্দের নাম যেই করে মতিমান। গৃহ ধর্মচর্যা যেই জন পরিহরি, একেশ্বর ভ্রমে তীর্থ পর্যটন করি। সর্বভূতে সমভাব করে যেই জন, শত্রুতে মিত্রেতে যার সম আচরণ। মৃত্তিকাদি দিয়া গৃহ করিয়া নির্মাণ, লিঙ্গ রূপে যে জন স্থাপয়ে ভগবান। এই সব নরপ্রেত জমি নাহি পায়, সংসারেতে জন্মি যে দুষ্কর্ম আচরয়। পিতৃমাতৃ নিন্দে যেবা নিন্দয়ে ব্রাহ্মণ, অতিথিরে যেই জন না করে তোষণ। পিতৃযজ্ঞে দেবযজ্ঞে বিমুখ যে জন, এই সব লোকমুনি হয় প্রেতগণ। বহু ছল করি যেই পরবৃত্তি হরে, ব্রাহ্মণের প্রণাম না করে অহংকারে। ব্রতযজ্ঞে উপহাস করে যেই জন, বলে ছলে পরধন যে করে হরণ। দেবতা উদ্দেশ্যে দ্রব্য আনিয়া যে জন,
লোভার্ত হইয়া করে আপনি ভক্ষণ, হেলায় না করে যেই তীর্থ পর্যটন, এসব পাতকই হয় প্রেতত্ব কারণ। গুরু নিন্দা করে যেই বেশ্যাপরায়ণ, প্রেতজনী জন্ম হয় সেই সব জন। ভীষ্ম বলিলেন, শুনো ধর্মের নন্দন, ধর্ম কর্ম প্রসঙ্গেতে প্রেত পঞ্চজন। পূর্বার্জিত পাপ যত ভস্ম হয়ে গেল, প্রেত মূর্তি ত্যাজি পরে দিব্য মূর্তি হইল। স্বর্গ হইতে পঞ্চরথ আইল সেই ক্ষণ, মুনিরে প্রণমী কইল রথ আরোহণ। ইন্দ্রের নগরে শীঘ্র করিল গমন, দেখিয়া বিস্ময় চিত্ত হইল তপোধন। পৃথিবীর যত তীর্থ করিল ভ্রমণ, ত্রিভুবনে বিখ্যাত কৌন্ডিন্য তপোধন। মহাভারতের কথা অমৃত লহরী, আমার কি শক্তি ইহা বর্ণিবারে পারি। শিরেতে বন্দিয়া ব্রাহ্মণের পদ রজ, কহে কাশীদাস গদাধর দাসাগ্রজ।